তো আজকের ভিডিওটা অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট। তো আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই 18 তারিখে, অক্টোবরের 18 তারিখে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম ফিলিপসের BT40 ব্লুটুথ স্পিকার। তো এতদিন পর আজকে এটা ডেলিভারি হলো। তো আমি তো এটা বুঝতে পারি না যে বিগ বিলিয়ন ডেতে অফার দেওয়ার মানেটা কি হয়। সেই তো পুজোর পরেই আমরা ডেলিভারি হয়। তো চলো এটা তোমাদের সামনে খুলবো, আজকে খোলা যাক। এই যে এটা হচ্ছে বিলটা, আর এটা হচ্ছে এই যে, দেখে নাও ভালোভাবে। তো এই যে এবার খুলবো এটা। এই বিগ বিলিয়ন ডেতে নিয়েছিলাম, তো এটা অফারে ছিল, তো অফারে নিয়েছে হচ্ছে 849। তো চলো এটা খুলে দেখি। ওফ, এট লাস্ট খুলতে পারলাম। তো চলো, এই যে এটা হচ্ছে চার্জার। দেখে নাও তোমরা। এটা আমাকে দিতে, আমি ভিডিওটা। তো চলো এবার এটাকে অন করা যাক। এই যে দেখতে পাচ্ছ পাওয়ার বাটন, এটাকে জোরে প্রেস করতে হবে। এই যে সাউন্ডটা, তার মানে অন হয়ে গেছে। রেড লাইট, ব্লু লাইট দেখাচ্ছে। তো এবার আমার ফোনের সাথে কানেক্ট করব। এই যে আমার ফোনের ব্লুটুথটা অন করব। ব্লুটুথটা অন করলাম। এই যে দেখো ফিলিপস BT40BK, তো এটার সঙ্গে কানেক্টিং দেখাচ্ছে, তো এটা কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্টেড, তো কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি গান চালাবো ফোন থেকে। অভিধানে আছে এমন কোন হাসি ছুঁয়ে গেছে মন, মুগ্ধ হব আবার অল্প কিছুক্ষণ, হাতের মুঠোয় চাইছি। তো এটার সাউন্ডটা শুনলে, তো সাউন্ড কোয়ালিটি সিরিয়াসলি দারুণ। মানে এটা এত ছোট, বাট সাউন্ডটা সত্যি মানে খুব খুব ভালো। তো এবার আমি এখানে যে এসডি কার্ডের, তো এসডি কার্ডটা আছে, এসডি কার্ডটা এখানে লাগিয়ে দেখাচ্ছি। তো দেখো সবাই। ভাবনা তোর আসছে দিন রাত ধরে, अभी अभी तो मिले हो, अभी ना करो छूटने की बात, अभी अभी तो पसंद आए हो, अभी अभी रूठने की बात।
আমি ফিচার্সগুলো বলছি এক এক করে। এই যে কলের সাউন্ড সাইনটা আছে, যে কলের সাইনটা, তো এটা হচ্ছে এই ব্লুটুথ কানেক্ট হওয়ার টাইমে যদি কখনো কল আসে তোমার ফোনে, তো সেটা এটা নোটিফিকেশানটা, তো এটার মাধ্যমে কথা বলতে পারবে। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে একবার জোরে, এটা হচ্ছে জোরে একবার জোরে প্রেস করলে ওই একটা সাউন্ড হবে, দেন তারপরে স্টার্ট হবে। আর পাওয়ার বাটন হচ্ছে কোনো গান থামাতে গেলে জাস্ট একবার ক্লিক করতে হবে পাওয়ার বাটনটা, তখন কোনো গান থেমে যাবে। আর অফ করার সময় আমি বলছি, আমি এখন অফ করিনি। আর এদিকে হচ্ছে এটা দেখো প্লাস, প্লাস মানে হচ্ছে যখন এসডি কার্ড যখন এটার মধ্যে ইনপুট করা থাকবে, তখন এই প্লাস সাইন মানে হচ্ছে নেক্সট গানটা থাকবে, নেক্সট গানটা আসবে। আর মাইনাস সাইন মানে হচ্ছে এর আগের গানটা যাওয়ার জন্য মাইনাস সাইনে ক্লিক করতে হবে। তাছাড়াও এই যে যখন ব্লুটুথের সঙ্গে কানেক্ট করতে হবে, কানেক্ট থাকবে তোমার ফোন, তখন এই প্লাস সাইনটাকে জোরে প্রেস করে রাখবে, প্রেস করে থাকলে তোমার ভলিউম বাড়বে। আর মাইনাস সাইনটাকে জোরে প্রেস করে থাকলে তোমার ভলিউমটা কমবে। ঠিক আছে, তো আর কিছু নেই। তো এটা হচ্ছে এসডি কার্ডের পোর্টটা, তো এসডি কার্ড পোর্টটা আমি দেখিয়ে দিচ্ছি এসডি কার্ডটা ইউজ করে। আর এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, আর তেমন কিছু নেই। আর এখানে হচ্ছে এটা হচ্ছে চার্জ, এটা হচ্ছে ওয়ার্কিং টাইম হচ্ছে 2 আওয়ার্স। আর এটাকে চার্জ দেওয়ার সময় এখানে একটা রেড আলো জ্বলবে, এবং চার্জটা কমপ্লিট হয়ে গেলে সেই আলোটা নিভে যাবে, তখনই বোঝা যাবে যে চার্জটা কমপ্লিট হয়ে গেছে। তো আর সবই বলে দিয়েছি, এবার অফ করবো কি করে। এই যে এটা অফ করার সময় এই পাওয়ার বাটনটা যেমন অন করলাম ঠিক তেমনই ভাবে জোরে প্রেস করতে হবে। এই যে দেখো আলোটাও নিভে গেছে, তো এটা বন্ধ হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। তো আশা করছি অনেকের হেল্প হবে, আশা করছি ঠিক ঠিক রিভিউ দিতে পেরেছি। তো সবাই জানিও কেমন ছিল আমার ভিডিওটা। তো তোমরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।